আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আবারও চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে দেখাবো আপনার হাতে রাখা স্মার্টফোনটি দিয়ে কীভাবে ট্রেনের টিকিট কাটবেন। যেহেতু এখন ঈদ সামনে চলে আসছে, আপনাদের সবারই প্রয়োজন যে অগ্রিম ট্রেনের টিকিট কাটা। সেক্ষেত্রে যদি জিনিসটা দেখা যায়, আপনি যখন ম্যানুয়ালি টিকিটটা কাটতে যান, দেখা যায় অনেক লম্বা একটা লাইন ধরতে হয় এবং টিকিটটা আপনি দেখতেছেন আপনার সামনে টিকিটটা আছে, হ্যাঁ, কিন্তু 4-5 জন আপনার সামনে থাকায় টিকিটগুলো শেষ হয়ে যায়, আপনি সে কিন্তু টিকিটটা পান না। আপনি কীভাবে জিনিসটা সহজ করতে পারবেন? সহজ করার জন্য অবশ্যই আপনাকে মোবাইল অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইটের মাধ্যমে আপনি যদি টিকিটটা কাটেন অনলাইনে, সেক্ষেত্রে কিন্তু আপনার যে আলাদা একটা লাইন ধরার সময় বা একটা লম্বা প্রসেসে আপনি রেল স্টেশনে গেলেন, তারপরে আপনি টিকিটটা কাটলেন, এই সমস্যাটার সম্মুখীন আপনার হতে হচ্ছে না। আপনার হাতে যদি কোনো একটা স্মার্টফোন থাকে, সেক্ষেত্রে কিন্তু তাহলেই কিন্তু আপনি এই অনলাইনে টিকিটটা কাটতে পারবেন। আর টিকিটটা কাটার একদম ইজি, এটা নিয়ে আপনার কোনো টেনশন নাই যে এটা আমি টিকিটটা কাটলে টিকিটটা পাইবো কি পাইবো না, ওইটা নিয়ে আপনার কোনো টেনশন করার কোনো প্রশ্ন আসে না। আপনি যদি ট্রেনের টিকিট অনলাইনে কাটতে চান, তাহলে আপনি সিম্পলভাবে যে কোনো একটা ব্রাউজারে আসবেন, আসার পরে আপনি লিখে সার্চ করবেন বাংলাদেশ রেলওয়ে। আপনি যদি এখানে লিখে সার্চ করেন বাংলাদেশ রেলওয়ে, এতটুকু লিখে সার্চ করার পরে প্রথমেই বাংলাদেশের যে একটা গভর্নমেন্ট রেলওয়ে ওয়েবসাইট আছে, ওইটার মধ্যে চলে আসবেন। এটা প্রথমে শো করবে, এটা আমাদের আপনি যদি চলে আসেন, তাহলে এখানে ঈদ উপলক্ষে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে একটা নোটিশ দিয়ে দিচ্ছে, যে নোটিশটা একটু পরে নেবেন, আমি আপনাদেরকে পরে দিচ্ছি। ওইটা নিয়ে ঈদুল আজহা 2023 অগ্রিম টিকিট বিক্রয়। পশ্চিমাঞ্চলের ট্রেনের টিকিট সকাল 8টা থেকে পাওয়া যাবে এবং পূর্বাঞ্চলের ট্রেনের টিকিট দুপুর 12টা থেকে পাওয়া যাবে। আপনার নির্দিষ্ট সময়ে প্রয়োজনীয় অঞ্চলের ট্রেনের টিকিট অনুসন্ধান করার জন্য অনুরোধ রইল। আমি যখন ভিডিওটা বানাইতেছি এখন সকাল 5:15 বাজে, এখন ভিডিও বানাইতেছি, এখন কোনো টিকিট পাওয়া যাবে না। এটা আপনার যারা টিকিট কাটেন ওরা কিন্তু জানেন বিষয়টা। আমি প্রসেসটা দেখাই দিচ্ছি। এখানে আপনি কি করবেন, যদি আপনি টিকিট পাইতে চান, হ্যাঁ, এখন তো আশা করি ট্রেনের টিকিট আছে, এখন কোনো ঝামেলা নাই। দেখা যায় যে যখন বেশি জ্যাম থাকে ঈদের দিন বা ঈদের 2-3 দিন আগে, ওই সময় টিকিটগুলো যদি কাটতে চান, তাহলে আপনার সবার আগে টিকিটটা কাটতে হবে। সবার আগে টিকিটটা কাটার কেমনে কাটবেন ওই প্রসেসটাও আমি ভিডিও শেষের দিকে বলে দিব। এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে কীভাবে আপনার টিকিটটা কাটবেন। আপনি ফর্ম যেখানে আছে, এখানে আপনি আপনার লোকেশনটা দিবেন, আপনি যে জায়গা থেকে যাবেন। সাপোজ ধরেন আমি চট্টগ্রামে আছি, এখন আমি যদি এখানে চট্টগ্রাম লিখি যে আমি চট্টগ্রাম থেকে যাব, চট্টগ্রাম এখানে সিলেক্ট করে দিলাম। এরপরে আমি যাব ময়মনসিংহ, এরপরে আমি এখানে ময়মনসিংহ লিখে দিলাম যে আমি ময়মনসিংহ যাব। এরপরে এখান থেকে আমার ডেটটা সিলেক্ট করতে হবে 15 তারিখ, আজকে, হ্যাঁ আজকে 15 তারিখ। আজকে কোনো টিকিট পাবো না, এটা শিওর আমি। এরপর আমি দিলাম আপনাদেরকে দেখানোর জন্য। এরপরে সিটের জায়গায় যে কোনো একটা সিট সিলেক্ট করে দিলাম। এরপরে সার্চ উপর ক্লিক করে দিলাম। এখানে আমি যদি দেখি, এখানে একটাই ট্রেন আছে, এখানে টিকিট আছে আজকের, ভাবছিলাম আজকে টিকিট থাকবে না, 15 তারিখে টিকিট আছে, একটা আছে 300 টাকা। এরপরে এসি আছে 2টা, এরপরে আছে স্নিগ্ধাতে আছে 152টা টিকিট। আমি যদি এর পরের দিন দেখি, এর পরের দিনে কোনো টিকিট আছে কিনা, হ্যাঁ এটার মধ্যে আছে 136টা, 21, 22, ওকে। এটা 22 তারিখে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমার 22 তারিখে একটা টিকিট নাই, ঈদের আগে মুহূর্তের কোনো টিকিট নেই। ঈদের 17 তারিখ 18 তারিখে টিকিটগুলো পাইতেছি, কিন্তু আমি যাব যে 22 তারিখ, কিন্তু 22 তারিখে কোনো টিকিট নাই। এটা আমার জন্য একটা ব্যাড লাক। আমি এখানে কোনো কিছু করার নাই। যদি আমি এর পরের দিন চেক করি, ওইটা হয়তো একটা আছে, আমি দেখছিলাম যে 22 তারিখ 23 তারিখের একটা টিকিট আছে। দেখতে পাচ্ছেন এখানে একটা টিকিট আছে, এই টিকিটটা আমার কিন্তু কাটতে হবে 8টার পরে, কারণ 8টার আগে কিন্তু টিকিট কাটা যায় না। এখন আমি আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি যে কীভাবে টিকিটটা কাটবেন। টিকিটটা কাটার জন্য আপনি বুক নাও উপর যেটা দেখতে পাচ্ছেন, বুক নাও, এটার উপর আপনি একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে বলা আছে যে অ্যাভেলেবেল যেটা সাদা থাকবে, এবং যেগুলো বুকিট আছে এগুলো বুক করা আছে, এগুলো এই কালার আর কি, এগুলো বুক করা আছে, এগুলো কালারটা এরকম। আর যেটা আমি সিলেক্ট করবো এটা কালার হালকা একটু ব্ল্যাক হবে। আমি সিটের উপর ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন
এই মানে বগিটার মধ্যে দুইটা সিট আছে, এটা আমি সিলেক্ট করলাম। এখানে দেখতে পাচ্ছেন যে একটা এখানে আর একটা এখানে। আমি সিলেক্ট করার পরে কিন্তু এগুলা কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি এটা কাটবো না, আমি কাটবো এখানে একটা জানালার পাশে আছে, এটা আমি কাটলাম। এটা পরে আপনি নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ পারচেজ, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি নিচের দিকে স্ক্রল করবেন, এখানে সব কিছু ডিটেলস চলে আসবে, আপনার নাম, এরপরে এখানে আপনি প্রাপ্তবয়স্ক কিনা, এরপর আপনার ইমেল, মোবাইল নাম্বার। যদি এখানে আপনার অ্যাকাউন্ট খোলা না থাকে অবশ্যই অ্যাকাউন্টটা রেজিস্টার করে নেবেন। রেজিস্টার করা বিষয়টা একবার ইজি, ওটা দেখাইলাম না আপনাদেরকে। এরপরে যদি কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি রেজিস্টার করে নিয়েও একটা ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন, এখানে আপনার অ্যামাউন্টটা, টোটাল অ্যামাউন্টটা দেখা যাবে 405 টাকা। এরপর নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, রকেট। আপনি যেটার ইচ্ছা সেটার মাধ্যমে আপনি পেমেন্টটা করে দিবেন। বিকাশ সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রসিড টু পেমেন্ট, এখানে ক্লিক করে দেওয়ার পরেই আপনার বিকাশ নাম্বার দিবেন। বিকাশের মধ্যে একটা ওটিপি আসবে, ওটিপিটা বসাবেন। ওটিপি বসানোর পরে আপনার পিন নাম্বারটা দিয়ে দিবেন। আপনার এখান থেকে অটোমেটিক ব্যালেন্সটা কেটে নেবে। ব্যালেন্সটা কেটে নেওয়ার পরে আপনাকে যে টিকিটটা দিবে ওই টিকিটটা কীরকম হবে আমি ওইটাই দেখাই দিচ্ছি আপনাদেরকে। আমি অলরেডি টিকিট কাটছি বেশ কয়েকটা, ওইগুলো একটা যদি আমি আপনাকে ডেমো দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন যে বাংলাদেশ রেলওয়ে। দেখতে পাচ্ছেন আমি এখানে একটা কিন্তু টিকিট কাটছি। এটা টিকিটটা এরকম কিছুটা হবে যে এখানে আপনার আপনি যে তারিখে যাবেন বা যে তারিখে টিকিটটা কাটছেন, আপনার নাম, এখানে সব কিছু দেখা যাবে। এবং আপনি যে ট্রেনে যাবেন ওই ট্রেনের নাম, এই যে এখানে দেখতে পাচ্ছেন ট্রেনের নাম দেওয়া আছে। এরপরে গন্তব্য স্টেশন এবং কোন জায়গা থেকে উঠবো, এরপরে বগি নং, এরপরে সিট নং এবং কয়টা সিট, এভরিথিং এখানে দেখা যাবে। এরপরে এখানে যাত্রীর সংখ্যা, শিশু কেউ আছে কিনা, এখানে নিচে একটা আপনার পিডিএফ দিবে, এটা আপনি ডাউনলোড করে এটা প্রিন্ট করে নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন পিডিএফটা ওপেন করেই দেখতে পাচ্ছেন এরকম একটা আপনি পিডিএফ পেয়ে যাবেন। এরপর এটা এই যে প্রিন্ট করে নেবেন, অথবা আপনি এটা মোবাইলে রেখে দিলেও হবে, আর কোনো কিছু করা লাগবে না। এটা যদি আপনি রেল স্টেশন মাস্টারকে দেখেন তাহলে কিন্তু এটা হয়ে যাবে, আপনার নতুন করে কোনো টিকিট নেওয়ার প্রয়োজন নাই। আজকের মতো ছিল এই পর্যন্ত ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর আপনার যদি কোনো কোয়েশ্চেন থাকে সেটা কমেন্ট করে জানাতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।